হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল SAMIRA's ব্লগ। আমি SAMIRA চলে এসেছি আবার তোমাদের সাথে। তোমাদের কেমন আছো? মানে খুব ভালো আছো না? আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটার নাম হচ্ছে বার্প চ্যালেঞ্জ, মানে ঢেকুর তোলা। আমার ভীষণ ঢেকুর ওঠে, ভীষণই বার্প হয়। আমার মা আমাকে খুব বকাবকি করে যে হ্যাঁ তুই এটা লোক সমাজে মেয়ে মানুষ হয়েছিস, লোক সমাজে যাস, যখন তখন একদম জোরে জোরে উঠাস, খুব বাজে লাগে শুনতে। সত্যি এটা খুব বাজে ব্যাপার, কিন্তু আমার ওঠে। আমার হাজব্যান্ডও আমার নকল করে, বাপরে বাপ কেমন করে জানি আমি বলে গা ঝাঁকুনি দিই, ওরা ঢেকুর তুলি, আমার ছেলেকে দেখাবে আর দুজনে মিলে খুব হাসবে আমাকে নিয়ে। তো চলো দেখি, এখন তোমাদের সামনে গেমটা খেলতে এসেছি। এখন কেমন উঠবে কি উঠবে না আদৌ আমি জানি না। তো আমি চলে এসেছি একটা বোতল জল নিয়ে, যদিও ওটা হাফ বোতল জল আছে, তাতে আমার হয়ে যাবে। তো জল নিয়ে চলে এসেছি। অনেক চ্যানেলে দেখেছি অনেকে কোল্ড ড্রিঙ্কস খেয়ে, নর্মাল ওয়াটার খেয়ে ঢেকুর তুলছে। তো আমি ভাবলাম যে তাহলে নর্মাল ওয়াটার খেয়ে নিয়ে আসি, যদি শুধু শুধু ঢেকুরটা নাও উঠতে পারে। তো জল নিয়ে এসেছি। তো শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটাকে একদম নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা সবার আগে আগে পাবে। তো চলো শুরু করি। আর ফুল ভিডিও ওয়াচ অবশ্যই করবে, তাহলে না মজা পাবে, আর আমিও ভীষণ মজা করতে চলেছি। তাহলে চলো স্টার্ট করি, লেটস গো। আগে জলটা খেয়ে আবার সেই জোরে জোরে হচ্ছে, কিন্তু আমার এরকম জোরে জোরেই হয়, এর থেকেও অনেক জোরে জোরে হয়। বাবা বাজে বাজে আওয়াজ, ছি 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 ছি। তাহলে বুঝতে পারছো কতটা বার্প হয় আমার, এরকম জোরে জোরে বার্প হয় আমার। কি বাজে লাগে শুনতে, কিন্তু আমার খুব মজা লাগে বার্প দিতে, সেই মজা লাগে। কতগুলো হলো আমি জানি না, কিন্তু তোমরা কিন্তু পুরোপুরি কাউন্ট করে আমাকে একটু কমেন্ট বক্সে লিখে পাঠাবে। আমারও খুব জানার ইচ্ছা যে কয়টা আমি দিতে পারলাম, তাই না মজা হবে, ভাববো যে না আমি অনেকটা দিতে পেরেছি। এরকম হয়, আমার মুখটা ফুলে যায়, ফুলে গিয়ে এরকম করে বেরোয়। আমার বড় আমাকে দেখাবে, তোমার মুখটা এরকম ফুলে যায়, ফুলে গিয়ে তুমি করো, কত যে তুমি ঢং করো, কিন্তু খুব মজা লাগে। এটা ছোট্ট হলো, তোমরা মানে শুনতে পাওনি, ঠিক আছে এটাকে বাদ দিয়ে দিও। ছোট একদম ছোটগুলো আমি শুনতে পাচ্ছি, তোমরা শুনতে পাওনি হয়তো। পেটের হাওয়া সব বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে, পেট ফাঁকা হয়ে গেছে। ছোট
কতগুলো হলো আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। তোমাদের আশায় আছি কিন্তু কমেন্ট বক্সে জানাতেই হবে, আর ফুল ওয়াচ দিতে হবে তার জন্য, ঠিক আছে? তোমাদের জন্য আমরা কত কিছু করি, তো তোমরা আমাদের জন্য এইটুকু তো করবে, অল্প করে। যে আমি কটা বার করলাম তাহলে বুঝবো আমার সব বন্ধুরা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, তাই না? একসঙ্গে কতগুলো দেখেছো? পানি খেয়ে নি। এই যুগে জলও খাওয়া হয়ে যাচ্ছে। জলটা একটু যদিও খাই আমি, তবুও একটু কমই খাওয়া হয় আমার, তুলনামূলক জল খাওয়া। তোমাদের সাথে খেলতে গিয়ে আমার জলও খাওয়া হয়ে যাচ্ছে। আমার মা বলবে তুই একদম জল খাস না, তুই একদমই জল খাস না। এখন মা যদি ভিডিওটা দেখে খুব খুশি হবে, বলবে না আমার মেয়েটা গেম খেলতে খেলতে জল খেয়েছে, তাহলে এবার থেকে গেম খেলতে বলবো ওকে। আওয়াজ হচ্ছে কিন্তু। জল আছে, ফিনিশ করে দিই জলটা। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের সেটাই অবশ্যই জানাবে। সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলবে না। আরেকবার বলবো পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা সবার আগে আগে পেয়ে যাবে। তো চলো, আর কটা বার করলাম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় থাকবো বন্ধুরা, প্লিজ এইটুকু আমাকে তোমরা একটু বলে দিও। তো আজকের মতন টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর টেক কেয়ার, বাই।